আমরা কি মৃত্যুর কাছাকাছি হাঁটছি, না মৃতেরা আমাদের দুয়ারে প্রতীক্ষারত? আমাদের বেঁচে থাকার যত অহংকার, সাদা কাশফুলের নাজুক লতার মতো অসহায় আজ মনে হয়। এক প্রলয় ঝড়ে অচেনা এক এলোমেলো নাবিকের সাথে সমুদ্র থেকে সমুদ্রে হারিয়ে যাচ্ছি কোথাও। আমাদের প্রিয় মুখগুলো বেদনায় ভাবনায় বিষণ্ণতায় আটকে থাকে রাত দিন নিঃশেষ নগরীতে। কতদিন রোদমাখা কারো শরীরের ছায়া পড়ে না রাস্তায় রাস্তায়। হয়তো অপেক্ষার জানালায় একটানা চোখ প্রলম্বিত হয়ে গেছে দীর্ঘশ্বাসে, যখন জেনেছি আমার খুব কাছে তুমি। হায়, সে চিরন্তন অন্ধকার রাতের আগেই যদি জেনে যেতাম। কবে আবার মাঘের শীতে গ্রাম্য মেলায় জমে উঠবে তুলতুলে নরম জীবন? কবে আবার প্রিয়তমা পিছন থেকে জড়িয়ে ধরবে হঠাৎ করে? কবে আবার হবে ক্লান্ত বিকেলে লাল নীল সংসারে ফেরার ব্যস্ত মিছিল? কবে আবার অভিমানী প্রিয়ার ভেজা চোখ মুছে যাবে তাকে দেখে? কবে আবার পিতার বাহুতে শক্ত হয়ে শিশু শহর ঘুরবে? কেউ কি জানে সেই সব সুখের কথা? ইতিবাস তো ভুল করেনি, সে তো ভুলের শিকার। তবে শাশ্বত কোন ভুলে আমাদের দহন? আহা, যখন সন্ধ্যা নদীর গোধূলি শেষ হয়ে যায় সন্ধ্যার আগে, তিনিও চলে যান অনন্ত আকাশে, অপূর্ণ রেখে জীবনের বাকি সাগ। পরম আদরের নিথর দেহটির কাছে কোনো ভিড় নেই তখন আর, কোথাও আর মানুষের দেখা নেই, কারো সাথে কারো দেখা মেলে না। এমন কি প্রিয়জন, এ বিরাট নির্মম দৃশ্যে প্রেম আজ মৃত। আহত জীবনের বিলীন স্মৃতি বুকে নিয়ে তার পথে আর কেউ থাকে না দাঁড়িয়ে শেষ কথাটুকু বলতে, বিদায়।